এই যে আমাদের গরুর খড় কাটা মেশিনটা, আপনাদের বলছিলাম যে বেলেটগুলা খুলে হচ্ছে কামারের কাছে নিয়ে গেছিলাম ধার দেওয়ার জন্য, যে নিয়ে আসলাম। এই যে বেলেট দুইটা বেলেট, এই যে একটা, এগুলা হচ্ছে প্রতি 15 দিন পর পর হচ্ছে ধার দেওয়া লাগে, নাহলে একটু কম কাটে। দুইটা বেলেট একদম ভালোভাবে কামারের কাছ থেকে ধার দিয়ে নিয়ে আসি। 15 দিন পর পর ধার দেওয়া লাগে। এই যে মেশিন, দুইটা ব্লেড, এ পাশে একটা থাকে, এ পাশে একটা। এই যে খড় রেডি রাখছি, শুধু ব্লেড দিটার জন্য আটকেছিলাম, এই জন্য কাটতে পারি নাই। এই যে আজকে গরুর হচ্ছে আপনার খড় দিছি হচ্ছে 10 গান্ডা, আর এই যে ঘাস, কাঁচা ঘাস, আর এই যে কলার পাতা, নিচে কলার পাতা আছে, কাঁচা ঘাস। আজকে হচ্ছে নতুন জাতের কাঁচা ঘাস নিয়ে আসছি। আপনারা যারা আমার ভিডিও দেখছিলেন, আমাদের ঘাসের ভিডিও, তাদেরকে আমি বলছিলাম যে আমরা হচ্ছে একটা নতুন জাতের ঘাস লাগাইছি। এই যে নতুন জাতের ঘাসটা, এটা হচ্ছে লাল পাকচং, আমার দেখা সবচেয়ে ভালো মানের ঘাস, কারণ এই ঘাসের গ্রোথ হচ্ছে অন্যান্য ঘাসের তুলনায় অনেক। আমরা 3 জাতের ঘাস লাগাইছিলাম, তার মধ্যে এটা একটা। নেপিয়ার লাগাইছি সবচেয়ে বেশি, তারপরে একটা হচ্ছে জার্মান হিংসু, ওটা হচ্ছে একদম বাজে ঘাস, ফলাফল 0। আর সবচেয়ে ভালো ঘাস হচ্ছে এটা একদম পুরা ঘাসটাই হচ্ছে লাল, ওই জন্য নাম হচ্ছে লাল পাকচং। পুরা ঘাসটা লাল দেখেন, এই যে, যার জন্য নাম হয়েছে লাল পাকচং। এই ঘাসের গ্রোথ অনেক বেশি, আর আমরা খবর নিচ্ছি যে এই ঘাসের গুণগত মানও খুব ভালো, গরুর জন্য ভিটামিন অনেক। আজকে প্রথম কাটলাম, যেহেতু হচ্ছে অল্প পরিমাণে লাগাইছি, আর একদিন হইতে পারে। আর নিচে এই যে কলার পাতা, এই যে কলার পাতা, অনেকগুলা কলার পাতা নিয়ে আসছি। এই যে কলার পাতা। তো এখন হচ্ছে আমি ব্লেডটা লাগাবো। মেশিনটার হচ্ছে টাটা কোম্পানি, মেড ইন ইন্ডিয়া। এসিআই মোটর দিছে 2 হর্সের। এটা দিয়ে এলোমেলো খড় কাটা যায়, পোয়াল, যেটা আমরা পোয়াল বলি, পোয়ালও কাটা যায়। কোনো রিস্ক নাই এই মেশিনের খড় কাটতে। প্রায় 4 মাস ধরে এই মেশিন ইউজ করি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। একটা বেলের দিয়েও কাটা যায়, একটা বেলের দিয়ে খড়গুলো একটু লম্বা হয়, আর 2টা বেলের দিয়ে খড়গুলো এই যে দেখেন একদম কুচি কুচি হয়ে যায়। এই যে 2টা বেলেটে ভালো, মেশিনের উপর কোনো প্রেসার পড়ে না। আর এই যে আমাদের গরু, গ্রামের মধ্যে ছোট্ট খামার আমাদের হচ্ছে, এখানে হচ্ছে 16টা গরুর ক্যাপাসিটি, এ পাশে 8টা, এ পাশে 8টা, কিন্তু আমাদের গরু আছে 10টা, এ পাশে 5টা, এ পাশে 5টা। এ পাশে 5টার মধ্যে হচ্ছে প্রথম 4টা হচ্ছে দেশি, এই যে দেশি গরু, একদম পিওর দেশি, এটাও দেশি। আর এইটা শুধু আমাদের হলিস্টান ফিজিয়ান, আমাদের খামারের সবচেয়ে বড় গরু হলিস্টান ফিজিয়ান। এটা দেশি গরু আর হলিস্টান ফিজিয়ান গরুর মধ্যে পার্থক্য কি? দেশি গরু চামড়াটা অনেক মোটা, খুবই মোটা, আর হলিস্টান গরুর চামড়াটা খুব পাতলা। এটার উপর যদি একটা মশা বসে, এখনই দেখবেন ভোর ভোর করে রক্ত বাইর হবে, একদম সম্পূর্ণ চামড়াটা লাল হয়ে যাবে, যেটা দেশি গরুর ক্ষেত্রে হয় না। দেশি গরুর চামড়া অনেক মোটা। সকালে গরুগুলা গোসল করাই দিছি, এই জন্য সবগুলা শুয়ে আছে। এই যে আমরা প্রত্যেক দিন গরু গোসল করাই দিই, দিয়ে হচ্ছে এই যে গতকালে খাবারটা বাইর করে নিছি, একদম পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা নাই। এই যে এপাশের খাবারটাও বাইর করে নিছি। আর এপাশে আমাদের 5টা গরু আছে। এটা হচ্ছে আমাদের শাহিওয়াল, এটাও শাহিওয়াল। এটা হচ্ছে
বিদেশি করস, এটা হচ্ছে হলিস্টান ফিজিয়ান, এটা হচ্ছে বিদেশি করস। এপাশে 5টা আছে, এপাশে কোনো দেশি গরু নাই। দেখেন সবগুলা গরু শুয়ে আছে, যেহেতু গোসল করাই দিছি। তা ঠিক আছে, এখন হচ্ছে যেহেতু বেলেট 2টা লাগাবো, তাই ভিডিওটা আর বড় করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আর হ্যাঁ, এখানে হচ্ছে তাহলে আমার হচ্ছে 4 জাতের গরু আছে, দেশি, হলিস্টান ফিজিয়ান, বিদেশি করস আর হচ্ছে শাহিওয়াল, সব মিলে 4টা জাতের গরু আছে। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা বুঝতে পারবেন, আর যারা নতুন তারা আজকে তেমন একটা বেশি বুঝতে পারবেন না যে আমার গরুর গ্রোথ কেমন হয়েছে। যারা শুরু থেকে ভিডিও দেখে তারা বুঝতে পারবেন যে কী পরিমাণ গরুগুলোর মধ্যে উন্নতি হয়েছে, আর আমরা কিভাবে গরুর খামার পরিচালনা করি, গরু কি কি খাবার দিই, কখন খাবার দিই, খাবারের সাথে কি কি দিই। যারা পুরাতন তারা সব কিছু জানে, যারা নতুন তারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।